আমি নাজিয়া ফারহানা। আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। মাটন তো আমরা অনেকভাবেই খাই, আজকে আমার রেসিপিটাও মাটন বেস। আজকে মাটনের একটা নতুন আমরা কারি খাবো, রেলওয়ে মাটন কারি। এই নতুন রেসিপিটি বানাতে আমাদের কি কি লাগবে চলুন তাহলে এটা দেখে নিই। খাসির মাংস 2 কেজি। এখানে আমরা রেলওয়ে মাটন কারির জন্য আমরা কিন্তু খাসির এখানে হাড়, কলিজা সব ধরনের মাংস, চর্বি সব ধরনের মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু এটাই হলো বিশেষত্ব। রেলওয়ে মাটন কারির মশলা এটা 3 টেবিল চামচ, টমেটো কিউব করে কাটা আধা কাপ, পেঁয়াজ বাটা 1 কাপ, আদা রসুন বাটা 2 চা চামচ, এলপি সস 1 টেবিল চামচ, এইচপি সস 2 চা চামচ, সয়া সস 1 চা চামচ, টক দই 2 টেবিল চামচ, টমেটো পিউরি আধা কাপ, দুধ, নারকেলের দুধ আধা কাপ, লবণ পরিমাণ মতো, তেল 1 কাপ। ভিউয়ার্স, প্যানটা গরম হয়ে গেছে, আমি এখানে এখন তেলটা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে এখন পেঁয়াজ বাটা পুরাটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিব। মাটন কারিটা একটু স্পাইসি হয়, কিন্তু আপনি যদি ঝাল কম দিতে চান, আমি যেমন এখানে ঝালটা যা দেওয়ার মশলার মধ্যেই দিয়ে দিয়েছি, তো তেমন একটা দিনই আপনি চাইলে এর চেয়ে বেশি স্পাইসি করতে পারেন। আদা রসুন পেস্ট, টক দই, এটা দিয়ে আমি এখন 5 মিনিট আগে একটু কষিয়ে নিব। ভিউয়ার্স, এটা আমার রেলওয়ে মাটন কারির মশলা। এর মধ্যে আমি শাহজিরা, শাহ এলাচ, তেজপাতা, দারচিনি, গরম মশলা সব রকম, শুকনা মরিচ বড়টা, এগুলো সব 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। জায়ফল একটা, জয়িত্রী 1 চা চামচ দিয়ে আমি এটা শুকনা টালাই তেলে তারপরে এটাকে বেটে বা ব্লেন্ড করে নিয়ে আপনারা ইউজ করবেন। আমি এটা দিয়ে আরো 10 মিনিট কষিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি এখন এখানে সয়া সস, এলপি সস এবং এইচপি সসটা দিয়ে দিচ্ছি এবং এর সাথে টমেটো পিউরিটা দিয়ে আরো 20 মিনিট মতো আমি মশলাটা কষাবো। ভিউয়ার্স, আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে আমি এটাকে 5 মিনিট আগে কষাবো। কষানোর পরে তারপরে এটাকে আমি ঢাকবো। এখন কিন্তু কোনো পানি দিচ্ছি না, আমি আগে 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। ভিউয়ার্স, আমি 5 মিনিট মাংসটা কষিয়ে নিয়েছি। দেখেন মাংস থেকে কিন্তু একটু একটু করে পানি ছাড়ছে। আমি এখন এই অবস্থায় মিডিয়াম টেম্পারেচারে এটাকে 40 মিনিটের জন্য ঢেকে দেবো। 40 মিনিট কিন্তু আমি নাড়বো না, 40 মিনিট পরে তাহলে ফেরত আসছি। এরকম যখন হয়ে আসবে, এই দেখেন ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে। আমি এখন এই অবস্থাতে নারকেল দুধ এবং পরিমাণ মতো দুধটা দিয়ে দিব। দুধটা দিয়ে আমি এটাকে একদমই কম আছে আরো 1 ঘন্টা রেখে দিব। ফিরে আসছি আরো 1 ঘন্টা পরে। ভিউয়ার্স, ফিরে আসলাম আমি। এই দেখেন আমার মাংস হয়ে গেছে, মাংসটাও তেলের উপর উঠে গেছে আর গ্রেভিও এরকম ঘন হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে এটা সার্ভ করছি। ভিউয়ার্স, রেডি আমার রেলওয়ে মাটন কারি। আশা করি আপনাদের ভালো লেগেছে। বাসায় অবশ্যই বানাবেন। এটা আমরা পরোটা, নান, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যে কোনো কিছুর সাথে খেতে পারি, এমনকি সাদা ভাতের সাথেও কিন্তু এটা খেতে খুব মজা। অবশ্যই বাসায় ট্রাই করবেন। কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। তাহলে ভিউয়ার্স, আমরা এতক্ষণ ধরে দেখলাম এই নতুন মাটন কারি রেসিপিটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করার পর টেস্ট কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইবের সাথে সাথে বেল বাটনেও ক্লিক করে রাখবেন, তাহলে আমার নতুন রেসিপির নোটিফিকেশন আপনার সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা আমার কাছে এরকম নতুন নতুন আর কি রেসিপি দেখতে চাচ্ছেন সেটাও কমেন্টে জানাবেন। আমি খুব শীঘ্রই সেটা নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে।